গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। কাল হয়তো সবাই ভিডিওটা দেখেছেন, স্কুলের ক্রিকেট খেলার ভিডিওটা। ভালোই মজা হয়েছে স্কুলে কালকে। যাই হোক, স্যাররা সবাই দেখেছেন ভিডিওটা, আশা করি অন্যান্য সবাই আপনারাও দেখুন ভিডিওটা, ভালো লাগবে। এখন সকালে ছাদে এসছি, একটু গাছে জল দেবো। সব গাছে দিতে হবে না, অল্প কিছু গাছে জল দেবো। দেখলাম যে ভিডিও একটা করতে হবে, তাই সেজন্য ছাদে আসলাম ভিডিও করতে। ছাদেও একটু উঠবো, উঠে দেখবো কতটা জল আছে, একটুখানি জল দিয়ে দেবো, কারণ দুদিন উঠিনি। আজকে একটু উঠে দেখবো জল কতটা দিতে হবে, তো দিয়ে দেবো একটু। জল দেওয়া মোটামুটি কমপ্লিট। সব গাছে জল দিতে হয়নি, কেন কিছু কিছু গাছের গোড়া ভেজা ছিল, দরকার হবে না মনে হলো, তাই দিয়ে নিই। আজ সকালে ছাদে এসে যখন এই ছাদে জল দিচ্ছিলাম পাইপ দিয়ে, তখন একটা জিনিস দেখতে পেলাম। ভালো করে খেয়াল করে দেখতে পারবেন, মা নিচে পাম্প চালিয়েছিল, উপরে জলের ট্যাঙ্কে জল আসছে, কিন্তু ট্যাঙ্কের চারিদিক থেকে একটা বাষ্পীভূত হচ্ছে একটা। শুধু তাই নয়, এই যে ট্যাঙ্কের পাইপটা রয়েছে, এটার থেকেও বাষ্পীভূত হচ্ছে। দেখাতে পাচ্ছি কিনা জানি না, একটা হালকা বাষ্প সরে যাচ্ছে ট্যাঙ্কের গায়ের থেকে। এই যে দেখুন, ট্যাঙ্কের গায়ের থেকে বাষ্পীভবন হচ্ছে, বোঝা যাচ্ছে কিন্তু স্পষ্ট একদম। সেই সাথেই দেখা পেলাম সূর্যি মামার, ওই যে দেখা যাচ্ছে, একটু জুম করব। এই ছাদে একটু জল কমে গেছিলো, পাইপ নিয়ে এসে জল দিয়ে দিলাম। মোটামুটি ভেজাই আছে, তো একটুখানি জল কমে গেছিলো, জলটা দিয়ে দিই একটু। ভিডিও এই পর্যন্তই থাক। এখন নিচে যাব, ভিডিওটা এডিট করব, তারপরে স্কুলে যেতে হবে। আজকে আবার স্কুলে একটু কাজ আছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবার দিনটা ভালো করে কাটান, আর যার যার কাজ করে ব্যস্ত থাকুন, এটা হচ্ছে সোজা কথা। চুপচাপ বসে থাকার থেকে একটা বই পড়াও ভালো, আমার মনে হয় সেটা করাই ভালো। অনেকটা নিজেকে অনেকটা স্বস্তি পাওয়া যায়, মানে উল্টোপাল্টা চিন্তা মাথায় আসে না। যাই হোক, টাটা, সবাই ভালো থাকবেন। যেটা বলার কথা আর কি, সবাই জানেন কি বলবো। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভিডিওটাতে, আর নতুন যারা আছেন চ্যানেলটাতে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই দীপাঞ্জন ডায়েরি চ্যানেলটা আমার খুব প্রিয় চ্যানেল। অনেক দিন ধরে চেষ্টা করছিলাম করব, কিন্তু 2023-এর 9 ডিসেম্বর আমি চ্যানেলটা শুরু করতে পেরেছিলাম। এইভাবে ক্যামেরা সেন্ট্রিক হয়ে ভিডিও করার অভিজ্ঞতা কোনো ছিল না আমার, আর সাহসও হয়ে ওঠে। এই বছরটার লাস্ট 2023-এর শেষের থেকে আমি শুরু করতে পেরেছি, ভগবানের অশেষ কৃপায় আর কি। তা সবাই একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন, ভিউজটা বাড়িয়ে দেবেন, তাহলে সবার কাছে কৃতজ্ঞ থাকবো আর কি। ধন্যবাদ।